না না তৃষ্ণা যে আমার কণ্ঠনারে শুকিয়ে যায় আর আমি পথ চলতে পারছি না। না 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 আমি এখন তৃষ্ণার বাড়ি পাবো কোথায়? ওই তো ওই সরোবর হতে আমার তৃষ্ণা আমার এখন চললাম ওই সরোবরে। সরোবরের জল কেমন কুলো কুলো বেগে যাচ্ছে। এই সরোবরের জল থেকে তৃষ্ণার বাড়ি করিব পান আমি। কৃষ্ণার বাড়ি পান করতে গিয়ে আবার সর্বশরীরে চলে যায়। আমি যে আর সহ্য করতে পারছি না। আমি কি ভক্ষণ করলাম? এ কি হলো গো পাতাল মাহাজারে? কি হলো গো পাতাল মাহাজারে? কি হলো গো পাতাল মাঝারে? কি হলো? কি করিব কোথায় যাব? কি করিব কোথায় যাব? ভেবে নাকু পাইব। কি হলো গো পাতাল মাঝারে? কি হলো গো? সইতে নাহারি সইতে নাহারি সহিতে না পারি গো। কাটালো মাহাজারে কি হলো কাটালো মাহাজারে কি হলো? কৃষ্ণার বাড়ি পান করতে গিয়ে কিভাবে ফোন করলাম আমি। আমার সর্বশরীরে চলে যায়। আমি যার সহ্য করতে পারছি না। একবার আমার প্রাণনাথকে ডেকে দেখি। প্রাণনাথ পাতল মঝর হতে মনে করে ক্রন্দনের ধ্বনি সকল আকাশ বাতাস মুখরিত করে আমার কর্ণ প্রহরে এসে আমার ধ্যান ভঙ্গ করে। কে তুমি রমণীকে? তোমার কঠিন কণ্ঠস্বর এমন করে ক্রন্দন করছে কেন করবে? আমি অপেক্ষা করো করবে, তুমি অপেক্ষা করো। আমি এই মুহূর্তে আসছি করবে, আমি এই মুহূর্তে আসছি। প্রাণনাথ একবার এসে দেখে যাও। প্রাণনাথ কৃষ্ণার বাড়ি পানি করতে গিয়ে কিভাবে কোন করলাম। আমার যে সর্বশরীরে চলে যায় প্রাণনাথ। আমি যে সহ্য করতে পারছি না প্রাণনাথ। আমি যে সহ্য করতে পারছি না। পাতাল মাঝারে মনে করে ক্রন্দন করছো কেন কদ্র? কৃষ্ণার বাড়ি পানি করতে গিয়ে কিভাবে মনে করলাম। আমার যে সর্বশরীরে চলে যায় প্রাণনাথ। আমি আর সহ্য করতে পারছি না প্রাণনাথ। কি বলছো পাতাল মাঝারে ক্ষুধার লেগে আসো। কিভাবে তোমার করিয়াছো ভক্ষণ বুঝিতে না ভারী। তুমি কাছে এসো কদ্র, তুমি কাছে এসো। এই মুহূর্তে আমার এই শৃঙ্গারের বাড়ি পান করে তোমার কণ্ঠের যারা করো নিবারণ। প্রাণনাথ তোমার শৃঙ্গারের বাড়ি প্রাণ করতে আমার সকল জ্বালা যে নিবারণ হয়ে গেছে প্রাণনাথ। তোমার যখন কণ্ঠের জ্বালা হয়েছে নিবারণ, জানি না তুমি এই পাতাল মাঝারে আসে ক্ষুধার লাগে কি মা বস্তু করিয়াছো ভক্ষণ আমার। তাই আমি মনস্থির করেছি এই মুহূর্তে ধ্যান যোগে জানতে চাই কি মা বস্তু করিয়াছো তবু। একটিবার দেখো না প্রাণনাথ, আমি কৃষ্ণার বাড়ি পানি পানি গিয়ে কিভাবে ফলো করলাম। একটিবার দেখো না প্রাণনাথ, একটিবার দেখো না। তুমি অপেক্ষা করো কদ্র, তুমি অপেক্ষা করো। আমি ধ্যান যোগে দেখছি তুমি কি বস্তু করিয়াছো ভক্ষণ।
তিষ্ঠ ওম তিষ্ঠ ওম তিষ্ঠ। কি করছো প্রাণনাথ? তুমি পাতাল মাথারে আসে কি অবস্থা করিয়া তো ভক্ষণ জ্ঞান করছো? প্রাণনাথ বলো না, আমি করেছি বলো না। তুমি করো না সামান্য বস্তু ভক্ষণ করিয়াছ শিবরাত্রি ভক্ষণ। প্রাণনাথ, এর কি কোনো উপায় নেই প্রাণনাথ? বলো না, বলো না প্রাণনাথ, তুমি বলো না এর কি কোনো উপায় নেই? আছে করতে আছে, আমি যখন স্বয়ং এখানে রয়েছে তোমার কোনো ভয় নেই করবো। তুমি আমার কাছে সরে এসো করবো, তুমি আমার কাছে সরে এসো। আর তোমার এই কণ্ঠের বস্তু আমি দিলাম তোমার নাভিতে বাদ করে। আজ থেকে তুমি হবে এক কন্যার জননী। কন্যার জননী? বেশ প্রভু বেশ, তাই যদি হয় এই অধম কদ্রুকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো। ওগো কদ্রু, তোমাকে আশীর্বাদ করলাম, তোমার মনোবাসনা পূর্ণ হবে। আর তুমি হবে এক কন্যার জননী। তার নাম রেখে দেবে পদ্মবতী মনসা। মনসা মনসা। এখন আমি আসি কদ্রু, চলিলাম গভীর অরণ্য মাঝারে করিতে ধ্যান মোর। তাই তো, এই ভারী লজ্জার কথা। না না, এ কথা আমি কেমন করে বলবো? দেখতে আমার আমার শরীরটা কেমন ভারী হয়ে আসছে। আমি যার সহ্য করতে পারছি না। না না, আমি যার সহ্য করতে পারছি না। গর্বে বাড়ে, গর্বে বাড়ে গো পাতাল মাহাজারে। গর্বে বাড়ে, গর্বে বাড়ে গো পাতাল মাহাজারে। গর্বে বাড়ে, একদিন হইল, দুই দিন হইল, একদিন হইল, দুই দিন হইল, 3 মাসে পহড়ে গো। গর্বে বাড়ে, শঙ্খের ধ্বনি দাও, উলুধ্বনি দাও। পাতালেতে পদ্মাবতীর জন্ম হয়েছে, শঙ্খ ধ্বনি দাও, উলুধ্বনি দাও।
দেখতে দেখতে আমার মা পদ্মা অনেক বড় হয়ে গেছে। আর বিলম্ব করবো না, ওকে যে আমার যে সত্য কথা বলতে হবে। কিন্তু কিন্তু আমার মা পদ্মা কি আমার কথা মেনে নেবে? ওরে মা পদ্মা, তোর বন্ধুদের সঙ্গে খেলা ছেড়ে, সর্প নিয়ে খেলা ছেড়ে তুই তারা করে আয় মা। আজ আজ যে তোকে আমি কঠিন পরীক্ষায় ফেলবো রে মা। তুই তারা করে আয় মা পদ্মা, তুই তারা করে আয়। আজ কেন আমাকে পর্দা পড়তে বলে রাখছো? ওরে মা পদ্মা, বলো না মা। আজ আমি তোকে কিসের জন্য ডেকেছি জানিস মা পদ্মা? এই বিশ্ব মাঝারে আমি আমি তোর মাতা হলেও আমি আমি যে তোর আসলে মাতা না। কি বলছো জননী? চলো আমি দেখে আসছি। তুমি আমার মা, পিতা, বোনে আজ এমন কেন কথা বলছো মাগো? ও মাগো, এরকম কথা বলো না মা। ওরে মা, বলো না। এই পাতালো মাঝে থাকলে তুই কোনদিন পূজার পাবি না এই বিশ্ব মাঝারে। তাই তোর ভাতা রেখে আসবে আসছেই কৈলাস পর্বতে উত্তর মন্দিরে মা। আমি এই পালন করতে পারবো না তোমার আদেশ জননী। না, ওই তো আমার কেন সাথে যাচ্ছে। আমি ও বন্ধু কাটাতে যাচ্ছি। আমি চলি না। পদ্মা মাগো তোর মনে প্রাণে মা কত ভালোবাসা, আমারি করুণা মা পৃথিবীতে আসা। তুই এমন করে বলিস না মা, তুই এমন করে বলিস না। মাগো তোর মনে প্রাণে মা কত ভালোবাসা, আমারি করুণাতে মা পৃথিবীতে আসা, আমারি করুণাতে মা পৃথিবীতে আসা। জনম জনম করিলাম ভালো, আদরে সোহাগে করিলাম যত। জনম জনম করিলাম ভালো, আদরে সোহাগে করিলাম যত। তোমার এত স্বপ্ন, এত ভালোবাসা, আমারি করুণাতে মা পৃথিবীতে আসা, আমারি করুণাতে মা পৃথিবীতে আসা, আমারি করুণাতে মা পৃথিবীতে
পিতা পৃথিবীতে ওরে মা, আজ মনে করে কাঁদিস না মা। আয় মা পদ্মা, আজ আমার যাওয়ার সময় মা তোমার মনের মতো করে আমাকে সাজিয়ে দাও মা। আজ দাও না, তোমার মনের মতো করে আমাকে সাজিয়ে দাও। ওরে মা, আমি যে মা, কেমন করে সন্তানকে বিদায় দেব? কিন্তু এই বিশ্ব মাঝারে আমি আমি তোর মা হয়ে থাকলেও তোর তো মা নই। আমার বুকে পাষাণ চেপে আজ আমি তোকে মনের মতো করে সাজিয়ে দেবো মা পদ্মা। আজ দাও না মা, দাও না। আজ সাজো সাজো ও মা পদ্মা, আরে যাবে পিতার কাছে গো। সাজো সাজো ও মা পদ্মা, যাবে পিতার কাছে গো। সাজো সাজো ও মা পদ্মা, পাট শাড়ি পর মাগো, পাট শাড়ি পর মাগো, পায়ে আগা পরগো। সাজো সাজো ও মা পদ্মা, যাবে পিতার কাছে গো। সাজো সাজো ও মা পদ্মা, গল পহরে গজমতির হার, গল পহরে গজমতির হার, পায়ে নপুর পর গো। সাজো সাজো রেশমি চুড়ি পর মাহাতো, রেশমি চুড়ি পর মাহাতো, হাতে কঙ্কন পহর গো। আজ এমন করে কেঁদো না মা, কেঁদো না। আজ যাওয়ার সময় আমাকে প্রাণ করে আশীর্বাদ করো। পদ্মা, এই পদ্মা মা। না না, আমি দেখতে দেখতে ওই কৈলাস পর্বতের মাঝে এসেছি। কত দেবগণ বসে আছে, কিন্তু আমার পিতা কোথায়? আমার পিতা নাকি ছাই ভস্য মাকে শ্মশানে থাকে, কিন্তু আমি এত লোকের মাঝে সেরম বিবর্তনের কথা আমি বুঝতে পারছি না। পিতা, পিতা গো। কিভাবে এত সুন্দরী আসিয়াছে আমার এই পুষ্প উদ্যানে? এত ধ্যান ভঙ্গ কিবা তোমার নাম আসিয়াছে আমার ওই পুষ্প উদ্যান? ওগো পিতা, আমি তোমার কন্যা পিতা। পিতা গো, কন্যা? কন্যা? হ্যাঁ পিতা, হ্যাঁ। কন্যা? আমি বিশ্বাস করি না তুমি আমার কন্যা। কন্যা না, আমার কিছু কন্যা। এখন তুমি কেমন করে আমার কন্যা? পিতা গো, আমি তোমার কন্যা পিতা। আমি সত্য কথা বলছি পিতা। বেশ, যাদের তুমি বলছিলে এখন সত্যি কথা আমার কাছে দেখিব ধ্যান যোগে, জানিব তুমি আমার কিসের কন্যা হও। পিতা, বিলম্ব করো, ধ্যান যোগে জানিব তুমি আমার কন্যা হও কিনা।
আসিয়াছি পাথালো মাঝারে কতরুর নাখে পাথালো মাঝারে তুমি হইছো জন্ম কতরুর নাকে জন্ম তাই তোমার নাম আছে পদ্মাবতী মনসা তুই আমার কন্যা মা পিতা গো কি শ্বাস বল মা ওগো পিতা বল মা। একটি কারণবশত তোমার কাছে এসেছি পিতা কিসের কারণে আসিয়াছি ওগো পিতা বলতে পারো পিতা বলতে পারো আমি দেব করে জন্ম হই এই পথে পাম করে হন্যে কুকুরের মতো করে পাবো ওই স্বর্গপুরী মাথা দিয়ে কোনোদিন আমি দেবীর দর্শন পাবো না একটি বার বলে দাও বেশ আমি তোকে বলে দেবো মা তুই আমার জাতের কন্যা আজ তোকে বলে দেবো চম্পক নগরে জাত সেটাকার যদি তোকে তাই ভক্তির অঞ্জলি তাকেই মানব দেবে তুমি ভাবি ভক্তির পুষ্পাঞ্জলি ওই ভক্ত চন্দ্রধর যদি আমার চরণে ভক্তির পুষ্পাঞ্জলি না দেয় আমি কি করবো একটি বার যুক্তি বলে দাও পিতা ওরে আমি তোকে যুক্তি বলে দেবো আমার আছে নেত্রধরের কাছ থেকে তোকে যুক্তি বলে দেবে ওই যুক্তি মতন কাজ করলেই তোকে দেবে এই বিশ্ব ছড়ার চার মাঝারে দেবে ভক্তির অঞ্জলি বেশ পিতা আজ যাওয়ার সময় আমাকে প্রাণ ভরি আশীর্বাদ করো বেশ মা তোকে আমি পরম ভাবে আশীর্বাদ করে মাগো তুই যখন যাই মনমতে পূর্ণ হবো তোকে আশীর্বাদ করিলাম জয় শিব শম্ভো জয় শিব শম্ভো জয় শিব শম্ভো আশুতোষ তব আশীর্বাদ অতুল ঐশ্বর্যময় আশুতোষ সে কারণে তব নয়নে বাড়ি হরিয়ে তোমার চরণে দিই মোর ভক্তির পুষ্পাঞ্জলি তব চরণে ভক্তির পুষ্পাঞ্জলি না দিয়ে তব ভক্ত করে না তো সেবা ওগো আশুতোষ তুমি মোর ধ্যান তুমি মোর জ্ঞান তুমি মোর জীবনে যথা সর্বস্ব এটি কোথা হতে নারী কণ্ঠের চন্দ্রধরের জয়ধ্বনি দিয়ে প্রাসাদের দিকে এগিয়ে আসছে কে আবার এই জয়ধ্বনি দিয়ে প্রাসাদের সম্মুখে হইয়াছে উপস্থিত জানি না কে সেই রমণী কেন মরে বারে বারে জয়ধ্বনি দিয়ে প্রাসাদের দিকে এগিয়ে আসছে কে তুমি রমণী চন্দ্রধর চন্দ্রধরের জয়ধ্বনি দিয়ে করিলে প্রাসাদে প্রবেশ চন্দ্রধর কি কারণে আসিয়াছি মোর প্রাসাদে তবে শোন চন্দ্রধর কহ তোরে করি কিবা কারণে আসিয়াছে মোর সকাশে পূজার আশায় আসিয়াছি আমি তোর সকাশে পূজা কাহার পূজা মনসা পূজা মনসা দেবে না দেবী দেবী পূজা সম্ভব না কভু চন্দ্রধরের হস্তে একি তোমার হস্তে নাক মস্তকে নাগিনী বলো একি আমার দেখি হেরিছি মনে নয়নে তোমার বাম চক্ষু কানা কেমন তুমি জানো না তোমার বাম চক্ষু কেমন হইল কেনা তাহলে শুনে রাখো হইলে যখন মিথ্যার আশ্রয় আজতে চন্দ্রধর তোমার নাম রাখিল চৌর্য বৃত্ত
পরায়ণী কালী মনসা। পূজার লাগি যখন আসিয়াছ মোর প্রাসাদে, দেবী হয়েছ পূজা লইবারে, কহ কহ তব পিতা মাতার নাম। আমি যদি আমার পিতা মাতার পরিচয় দিই, আমার পূজা হবে তুই সমাধানে বাবা। কহ তব পিতা মাতার নাম, ভাবিয়া বুঝিয়া চন্দ্রধর করিবে তব পূজা। শোন বাবা, পিতা মোর মহেশ্বর, মাতা পার্বতী, তাহার দুই নামই নাম পদ্মাবতী। হাসলে রমণী বারে বারে হাসলে চন্দ্রধরে, দুটি পুত্র গণেশের কাছে, দুটি কন্যা লক্ষ্মী আর সরস্বতী। তুমি মহেশের কন্যা, মিথ্যার আশ্রয় লইয়াছ যখন, দৌড়ে যাও চন্দ্রধরের সম্মুখ হতে, চন্দ্রধরের প্রাসাদ হতে। চন্দ্রধর, আমি এখন বলছি চন্দ্রধর, তোর ভক্তি পুত্র আমাকে মস্তিকারে পূজা কর। চন্দ্রধর, আমাকে তুই মস্তিকারে পূজা কর। দেবে না তার ভক্তের পুষ্পাঞ্জলি। সম্মুখতে মুহূর্তে দৌড়ে যাও, করো তব প্রাসাদ পরিত্যক্ত। চন্দ্রধর, তবে তুই শুনে না চন্দ্রধর, একদিন না একদিন আমি তোর ভক্তকে মস্তিকারে পূজা করবো। সেদিন কোন দিন জানিস চন্দ্রধর? তোর ছয় সঙ্গী পুত্রকে নিয়ে যাবি তোরাই পূজা নাই বাবেলে তব শত দেবী সাজার, পূজা দিতে পারেনি বলে তুমি চন্দ্রধরের দিলে অভিশাপ। তুমি করিবে নিধন, অসম্ভব। এখন ধৈর্যের পরীক্ষা লইছ রমণী, দৌড়াও তব সম্মুখে, দৌড়াও তব প্রাসাদ। শুনে রাখ চন্দ্রধর, আমি চলে যাচ্ছি। পুনরায় আবার আমি আসবো চন্দ্রধর। একদিন না একদিন ছলে বলে কৌশলে আমি তোর হাতটাকে পূজা নেব নেব নেব। অসম্ভব। যেখানেই যাও, যত দূরে যাও, তুমি যেমন করিলে মোর প্রাসাদে দাঁড়িয়ে প্রতিজ্ঞা, শুনে যাও তব চন্দ্রধরের চন্দ্রের ন্যায় প্রতিজ্ঞা। উড়ে যাও, সাক্ষীদার মাথার উপর নীল যায়, সাক্ষীদার চন্দ্র সূর্য, সাক্ষীদার সমুদ্র হিমাচল, সাক্ষীদার মোর জন্মভূমি, জন্মভূমি মাটির পরে দাঁড়িয়ে চন্দ্রধর চন্দ্রধরের ন্যায় প্রতিজ্ঞা। ওরে চৌর্যবৃত্ত কালী মনসা, তোমার পদে নাহি দেবে চন্দ্রধর তার হস্তে ভক্তির পুষ্পাঞ্জলি। জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো। তব ভক্তের প্রতিজ্ঞা রহে যেন। ওগো মহেশ্বর, আমার রাজ্যে আমার সকল প্রজাদের তুমি সুখে রেখো, আর আমার পতিদেবতাকে তুমি সুখে রেখো মহেশ্বর, তুমি সুখে রেখো। আমি তো চম্পকনগরের রানী সনকা,
আমি যদি না বুঝি সন্তানের দুঃখ কষ্ট, কে বুঝিবে? তাই আমার রাজ্যের প্রজাদের জন্য আজ আমি মঙ্গল ঘট বসাবো। ওগো মা, তুমি এসো মা, তুমি এসো। মন্দিরে নিশি হলো ভোর, জাগরে পাশার, জাগো দেবী মা। মন্দিরে নিশি হলো ভোর, জাগরে পাশার, জাগো দেবী মা। মাগো এমনি করে কাঁদাবে বুঝি জনম ধরে, ভক্তের মাগো এমনি করে কাঁদাবে বুঝি জনম ধরে। হলে অভিমান, নিঠুর পাষাণ হলে অভিমান, শোনাও মোরে একটি কথা। মন্দিরে নিশি হলো ভোর, জাগরে পাষাণ, জাগো দেবী মা। দীপ যদি নিভে আসে হায়, বরণ ডালার ফুল যদি ঝরে যায়, আরতির দীপ যদি নিভে আসে হায়, বরণ ডালার ফুল যদি ঝরে যায়, নিঠুর পাষাণ হলে অভিমান, নিঠুর পাষাণ হলে অভিমান, শোনাও মোরে একটি কথা। মন্দিরে নিশি হলো ভোর, জাগরে পাষাণ, জাগো দেবী মা। মন্দিরে নিশি হলো ভোর, জাগরে পাষাণ, জাগো দেবী মা। ওগো মহেশ্বর, আমার রাজ্যের প্রজাদের তুমি মঙ্গল করো মহেশ্বর। মহারাজ, আজ আজ আপনাকে কেন এত ভাবান্তরিত লাগছে মহারাজ? ভুলে গেলে সনকা, অতীতের ইতিহাস তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে সনকা। তার সাথে সেই ছিল ঐশ্বর্য বৃত্ত পারায়ণী কানে মনসা, পূজা সে পাইনি, সেই কারণে তোমার গর্ভের ছয় ছয় সন্তানকে কানে মনসা নীল কালী
পুত্র শোক নিবারণের জন্য আমি স্থির সিদ্ধান্ত নিয়েছি সনকা, 14 ডিঙা করিয়া সাজন যাব আমি বাণিজ্যে সুদূর দক্ষিণী পাঠ। না না মহারাজ, না, আমি কোনো কিছুর বিনিময়ে আমি আপনাকে বাণিজ্যে যেতে দেবো না মহারাজ। আপনি কি জানেন না মহারাজ, 6টি পুত্রকে হারিয়ে আমি যে পাগল হয়ে গেছি। কোনো মা যদি সন্তানকে হারিয়ে সুখে থাকতে পারে মহারাজ, তাই কোনো কিছুর বিনিময়ে আপনাকে আমি বাণিজ্যে যেতে দেবো না মহারাজ। সনকা, কিন্তু শুনে দেখো, কোথাও তুমি একটু ভুল করছো, কারণ তোমার স্বামী, আমি তো প্রতিজ্ঞা করেছি আমি যাব দক্ষিণ পাটন বাণিজ্য যাত্রা। তুমি কি চাও আমি প্রতিজ্ঞাচ্যুত হই? মহারাজ, ওনাথ পায়ে ধরি বিনয় করি বাণিজ্যে যেও না। ওনাথ পায়ে ধরি বিনয় করি বাণিজ্যে যেও না। বাণিজ্যেতে গেলে পরে জীবন রাখবো না। তুমি বাণিজ্যেতে গেলে পরে জীবন রাখবো না। ওনাথ পায়ে ধরি